श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति। वंदे गुरुपद्वंदम भक्तबिंद समन्वितम श्रीचैतन्य प्रभु वंदे नितानंद सहोदितम श्रीनंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजनो समायुक्त बिंदावन मनोहर वांछाकल्पतरुवश्च कृपा सिंधुभ्यश्च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। मूकं करोति वाचालं पंगुं लंघयतगिरिं यत्किपातमहं वन्दे परमानन्दमाधवं बिन्दावै तुलसीदेव वै प्रिया वै केशवस्य कृष्णभक्तिपदे देवी सत्यवत्त्वै नमो नमः। नारायण नमस्कृत नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेश गौरी पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरु भक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगोद्वरुण धैयम सदा परिभवग्नमविष्टदोहम तेथास्पदं शिव विरिञ्चिनुतं शरण्यं वेत्तात्तिहं पुनतपाल भवद्विपूतं वंदे महापुरुषते चरणारविन्दं यत्पादपल्लवनखचन्दमनिच्छटाया विस्फुरजित किमपि गपवधूष्वादर्श पूर्णानुरागरससागरसारमूर्ति साराधिकामयि कदा कृपां करोषि। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौरभक्तबिंद श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासादि गौरभक्तबिंद। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। आजानुलंबित भुजौ कनकावदातु संकीर्तनैकवितरो कमलायताक्षो विश्वाम्बरो द्विजवरो जुगधर्मपालो वंदे जगत्प्रियकरो करुणाभुतारो। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। आजानुलंबित भुजौ कनकावदातु संकीर्तनैकवितरो कमलायताक्षो विश्वाम्बरो द्विजवरो जुगधर्मपालो वंदे जगत्प्रियकरो करुणावतारो। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वंदितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासिनितं भावानुरूपेण सदा नरानं गंगा तरंग रमणीय जटा कलापं
गौरी निरंतर विभूषितवाम भागम नारायणो प्रियमनंगो मदापहारम वाराणसीपुरपती भजवीशनाथम वागीशजुष्वदने लक्ष्मीर्जश च वक्षसि यस्यास्ति हृदय संवित् त्वं नृसिंहमहं भजे। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। जेवामयिषे कितसौहृदार्था जनेषु देहान्तरवार्तिकेषु गेहेषु जयात्मजरातिमत्सु न प्रीतियुक्ता जवदार्थासु लोके। जेवामयिषे कितसौहृदार्था जनेषु देहान्तरवार्तिकेषु गेहेषु जयात्मजरातिमत्सु न प्रीतियुक्ता जवदार्थाश्च लोके। गौड़ीय गोष्ठीपति शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन जीवेर विपरीत रुचि जीवेर भयंकर विपरीत रुचि के परिवर्तन कराटाई हलो सर्वापेक्षा दयालु गुरु वैष्णव मनेर काज कर्तव्य। गौड़ीय गोष्ठीपति शिशिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन बद्धजीवेर जे भयंकर विपरीत रुचि से कदाकार विपरीत रुचि के परिवर्तन करवार जे चेष्टा जे सहाज्य करा एटा सबचेये बड़ो दयालुगण जारा गुरु वैष्णवगण दयालु सर्वापेक्षा दयालु तादेर एइटाई कर्तव्य। তারা প্রাণপণ চেষ্টা করেন, বদ্ধজীব কিছুতেই শুনবে না, বদ্ধজীব কোনো মতেই গ্রহণ করবে না, প্রতিজ্ঞা করে বসে রয়েছে। তথাপি গুরু বৈষ্ণব আপ্রাণ চেষ্টা করেন, যদি এদের কপটতা চলে যায়, যদি এদের সেবাতে রুচি হয়, বসে বসে জীবনটা ক্যান্সার হয়ে যাবে, এটার থেকে সেবা করা অনেক ভালো, ভগবানের জন্য প্রাণটা দেওয়া, এটার জন্য কেউ ব্যস্ত হতে চায় না, বড় ভয়ঙ্কর অবস্থা। শিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ অত্যন্ত দুঃখের সঙ্গে শিল পরমহংস গৌরকিশোর দাস বাবাজি মহারাজ অত্যন্ত দুঃখের সঙ্গে বিমলা প্রসাদ সরস্বতী প্রভুপাদকে বলতেন, আমার প্রভু কেউ গ্রহণ করবে না, কেউ গ্রহণ করবে না, আপনি সময় নষ্ট করবেন না, কেউ করবে না, ওরা নরকে যাবেই, ওরা প্রতিজ্ঞা করেছে, আপনি সময় নষ্ট করছেন কেন, কেউ নেবে না আপনার কথা, আপনি ভজন করুন, গোমস্তাকে দিয়ে সব কাজ করুন, কেউ নেবে না। জগতে এমন লোক অত্যন্ত সুদুর্লভ, আমার নজরে পড়েনি এখনও পর্যন্ত, আমার নজরে পড়েনি এমন একজন ব্যক্তি যে একেবারে বাস্তবিক অর্থে হরিভজন করে নিত্য জগতে যেতে চায়, হয়তো থাকতে পারে, সেরকম নজরে পড়ে নাই। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি জগৎ জুড়ে বিরাজ করছে, ব্রতপালন তো দূরের কথা, ব্রতপালন তো অনেক দূরের কথা, সামান্যতম সেবা রুচি বিভিন্ন কিছু করা এগুলোতে কোনো রুচি নেই, কিছু করার নেই, এরা শুনবে না, গুরু বৈষ্ণবের অনুশাসন মানবে না। এই জন্য গুরুদেব বলছেন, আমি তোমাকে চিনি, তুমি শাসন মানবে না, তুমি কপট, তুমি শাসন মেনে নেবে না, ওই জন্য তুমি স্বতন্ত্রভাবে তোমার জীবন সর্বনাশ করো, আমার কিছু করার নেই। শিষ্য মানে হলো শাসন গ্রহণ করা, শিষ্য কথাটার অর্থ হলো যিনি শাসিত হতে চান, যিনি নিজের জীবনে কোনো শাসনই গ্রহণ করবেন না, কোনো রকমভাবে নিজের ইচ্ছামতো জীবনযাপন করবেন,
ওরা কোনোদিন শিষ্য হতে পারে না, ওরা কোনোদিন হরিভজন করতে পারে না। ওরা মঠে থাকলেও গৃহস্থ, মঠে যদিও থাকে আশ্রমে থাকে, ওরা কিন্তু ডবল গৃহস্থ। যারা বিবাহ করে জীবনযাপন করছেন দিয়ে গৃহস্থ ভালো, ওরা ভালো, ওদের সবাই চেনে এরা গৃহস্থ। কিন্তু যারা মঠবাস করছেন, সন্ন্যাস ব্রহ্মচারী অবস্থা দেখাবার চেষ্টা করছেন, তারা হচ্ছে ওদের থেকে ডবল গৃহস্থ। গৃহস্থ কেন বললাম, তার কারণ হলো প্রভুপাদ বলতেন যাদের গৃহমেধা আশ্রমে মঠে থেকেও যাদের গৃহমেধা বৃদ্ধি পায় তারা গৃহস্থ। এদের গৃহমেধা, গৃহমেধা মানে টাকা পয়সা প্রতিষ্ঠা কীভাবে আরামে থাকা যায় এইসব চিন্তা, এটা গৃহমেধা। আর যাদের সংকীর্তন মেধা জাগ্রত হয়, সংকীর্তন মেধা মানে বাস্তবিক হরিকথা কীর্তনে আনন্দ পায়, শুধু আনন্দ পাওয়া মানে হলো গ্রহণ করা। আনন্দ পায় এটা তো কোনো সিনেমা থিয়েটার নয়, এটা কোনো যাত্রা বায়োস্কোপ নয়, এটা তো কোনো যাত্রা বায়োস্কোপ নয়। এখানে আনন্দ পাওয়া মানে হলো আমার গুরুদেবের কথাগুলো ভালো লাগছে, সেরকম তিনি কীরকমভাবে নিজের আচরণ মুখে আস্তে আস্তে বলতেন, বাবা ওরা যা করছে ওগুলো দেখো না, অভিযোগ করতে যেও না, ওরা যা করছে করুক, তুমি এইগুলো যদি গ্রহণ করতে পারো, আমি যা বলছি আমি যা আচরণ করছি তাহলে আমি তোমাকে প্রতিজ্ঞা করছি তুমি জয়যুক্ত হবে, তোমাকে কোনো পৃথিবীর কোনো জায়গায় যেতে হবে না, জগতের লোক তোমার কাছে আসবে। এই কথা উদাহরণ দিয়ে আমাকে বোঝাবার চেষ্টা করেছেন। বাবা যখন একটা ফুল পরিস্ফুটিত হয়, ফুলকে কোনো নিমন্ত্রণ করে মধুকরকে ডাকতে হয় না, ফুলের সৌগন্ধ সৌকর্য, ফুলের যে সৌগন্ধ সৌকর্য পেয়ে কোথা থেকে মধুকররা ছুটে চলে আসে কোনো ঠিক নেই। ওরা কোথা থেকে আসে কেউ জানে না, কেউ ডেকে আনে না, কোনো ফোন করেনি, কিছু করেনি, কোনো চিঠি পাঠায়নি। ঠিক এই উদাহরণটা গুরুপাদ পদ্ম দিতেন যে যাদের ভজন করতে করতে হৃদয়েতে ভগবান বিরাজমান হয়েছেন, কৃপা করছেন, আশীর্বাদ করছেন, আনন্দ পাচ্ছেন তোমার ভজনে, সেক্ষেত্রে জেনে রেখো জগৎ থেকে কোথা থেকে কখন লোক আসবে, তোমাকে কাউকে ডাকতে হবে না, এমনি এমনি তারা আসবে, এমনি এমনি তোমার কাছে আসবে সব। ওই জন্য গৌরকিশোর বাবাজি মহারাজ জগতের এই ভয়ঙ্কর পরিস্থিতি দর্শন করে, জগতের এই ভয়াবহ পরিস্থিতি, কৃষ্ণ বিমুখতা, আমাদের সবচেয়ে বড় ব্যাধি, আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যাধি হল কৃষ্ণ বিমুখতা। কৃষ্ণ বিমুখতা বুঝবার রাস্তা কি, কী করে বুঝব কৃষ্ণ বিমুখ? আপনি কী করে বলছেন? আমি তো হরিকথা শুনছি। হরিকথা শুনলেই হবে না। কৃষ্ণ বিমুখতার লক্ষণ হল সেবা বিমুখ, তাকে দেখলেই বোঝা যাবে সেবা করতে চায় না। হরিকথা শুনলে লাভটা কী হবে? করে ঠিক আছে, মঙ্গল হবে, কিন্তু যে সেবা বিমুখ, সেবা করা কোনো রুচি নাই, তাহলে সাকি বলা হয় সেবা বিমুখ। আর যাদের অপরাধ আছে প্রচুর, তাদের প্রভুপাদ বলতেন বহু বহু মহা তেজস্বী, বহু বহু মহা তেজস্বী গুরু বৈষ্ণবের কাছে হরিকথা শুনবার পরেও তাদের মঙ্গল হয় নাই, হতে পারে না। মহা মহা তেজিয়ান বৈষ্ণব যাদের একটা শব্দ শুনবার পরে লোকের জীবন পরিবর্তন হয়ে যায়, তথাপি তাদের কাছে হরিকথা শুনেও এদের মঙ্গল হয় না, তার কারণ হচ্ছে কপটেরা, এদের মঙ্গল হয় না, এরা নেবে না, এরা কপট। একটি মা আমেরিকা থেকে এসছেন, তার আগে মেসেজ পাঠিয়েছিল অনেকবার, হরিকথা শুনছেন সব কিছু করছেন, কিন্তু নিজের জীবনের নোংরা ঘটনাগুলো সব বলে দিয়েছেন, চিঠিতে পাঠিয়েছেন, মহারাজ যদি আমাকে কৃপা করে তাহলে আমি বাঁচতে পারি, নাহলে আমার জীবন শেষ। সেদিনকে বলছিলাম তিনি ড্রাগস থেকে আরম্ভ করে হিরোইন মদ সব কিছু খান, আমাকে যখন এইভাবে দৈন্য করে চিঠি লিখলো আমি বাঁচতে চাই, আপনি যদি বাঁচান। আমি বললাম ঠিক আছে, তুমি যদি অন্তত এখানে আসবার আগে এক মাস দু মাস প্রস্তুতি নাও, অর্থাৎ ওই ড্রাগস কোনো কিছু খাবে না,
দু মাস কম করে আমার কাছে আসবার আগে। তারপর এখানে আসার পর তো তোমার কোনো চিন্তা নেই, তখন তো হরিকথা শুনবে, সাধুসঙ্গ পাবে, এটা তোমাকে আমি বলতে পারি। আর একথাও আমি সাবধান করলাম, যারা এই ধরনের ড্রাগস খায়, খৈনিক যা খায়, তাবাকু যেগুলো খায়, তারা যখনই ছেড়ে দেয় তাদের ডাইজেশন সিস্টেম, তাদের হজম ক্ষমতা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। প্রথমে এক মাস কোনো জিনিস হজম হবে না, তারা তামাক খেয়ে খেয়ে বা নেশা করে করে এমন হয়েছে তাদের হজম ক্ষমতা সব। তার জন্য আমি পদ্ধতি সব ডাক্তারের মতো সব বলে দিয়েছিলাম, এটা কিন্তু তোমার হবে, এটাতে তুমি ভয় পাবে না, কিন্তু এই এইভাবে তুমি চলো, অল্প আহারের মধ্যে তুমি বাঁচতে পারবে, এখানে এসো, তারপর দেখছি। তবে যদি পালন করতে পারো, যেগুলো বললাম ও পালন করেছে, এসছে, ওকে দেখেছেন চোখগুলো উগ্র, দেখলেই বোঝা যায়। সেই মাতাজি বোধহয় পাঁচ দিন হবে না, কালকে তো বোধ শুরু হল, কালকে অধিবাস গেল, পাঁচ দিন আগে দেখেছে ওরা। তাকে যদি এখন আপনাদের দেখাই তার চেহারাটা, আপনারা অবাক হয়ে যাবেন। পাঁচ দিন সে এখানে প্লেন থেকে নেবেই জিনিসপত্র রেখে এখানে এসছে দেখা করতে, তারপরে পাঁচ দিন মাত্র গেল, প্রসাদ পেয়েছি আমার হাতে, আমি প্রসাদ দিয়েছি, সব কিছু করেছি, পাঁচ দিন মাত্র হরিকথা কীর্তন সাধুসঙ্গ গঙ্গাস্নান যেগুলো আমি বলেছি করেছে। এখন তাকে এরা যা দেখেছে পাঁচ দিন আগে, এ দেখে বললো এই মহিলা সেই মহিলা নয়, হতেই পারে না, তার কদাকার চেহারা ফিরে গেছে, ভেতরে একটা মিষ্ট ভাব, এখন মনে হচ্ছে অন্যরকম অন্য একজন মহিলা। তাহলে এদের কী করে পরিবর্তন হল পাঁচ দিনের মধ্যে? আমি আজকে ইংরেজি কথা তো বলেছি, ওকে লক্ষ্য করে রয়েছে প্রচুর বিদেশি। আমি বললাম দেখো এদের মঙ্গল হয়ে গেল পাঁচ দিনে, অথচ এই কপট ব্যক্তিগুলোর হচ্ছে না, কপট ব্যক্তিগুলোর মঙ্গল হচ্ছে না, এদের মঙ্গল হয়ে গেল। কী করে হলো? পাঁচ দিনের মধ্যে পুরো চেহারা বদলে গেল, কথাবার্তা চলন ফেরন সব কিছু বলতে গেল পাঁচ দিন হয়, কিন্তু আমাদের হয় না। তার কারণ হচ্ছে আমরা কপট, কপট ব্যক্তির মঙ্গলের কোনো সম্ভাবনা নাই, কোনো রকম মঙ্গল হবে না, হয় না। কপটতা যেদিন ছাড়বে সেদিন হয়, সেবায় রুচি হয় সেদিন হয়, তা নাহলে হবে না, ওইভাবে জীবন কাটাবে, জীবনের তো কোনো ঠিক নেই। প্রভুপাদ একটা উদাহরণ দিচ্ছেন, প্রভুপাদ বলছেন ছোটোবেলায় আমি যখন বাচ্চা ছিলাম, পাঁচ বছর বয়স, আমার এক আত্মীয় আমাকে নিয়ে কলকাতার রাস্তা বেলগেছিয়া দিয়ে কোনো একটা জায়গায় নিয়ে যাচ্ছিলেন, আমার এক আত্মীয় আমাকে হাত ধরে, বাচ্চা ছেলে কলকাতা আমাকে ধরে নিয়ে যাচ্ছে, হঠাৎ রাস্তার মাঝখানে বিকট একটা চিৎকার, কিসে ঘোড়ার চিৎকার, হাঁ করে এমন চিৎকার বাচ্চা ভয় পেয়ে যাও। তিনি বললেন নাকি কী কোথা থেকে আওয়াজ এটা? বলছে এই যে ভেটেরিনারি হসপিটাল আছে বেলগেছিয়া, ওইখানেতে ওই একটা ঘোড়ার তার অপারেশন করবার কথা, নাহলে ঘোড়াটা বাঁচবে না। ঘোড়াটাকে সবাই মিলে ধরে চার পাঁচজন ছজন ধরে উল্টে ফেলেছে, তাকে কেটে তার মঙ্গল করার চেষ্টা করছে যাতে সে বাঁচে, কিন্তু ঘোড়াটা এমন মূর্খ সে কিছু জানে না, সে চিৎকার করছে আমায় মেরে ফেললো, এমন চিৎকার করছে যে মনে হচ্ছে ওকে বোধহয় সবাই মিলে মেরে ফেলছে, অথচ কেউই কিন্তু মেরে ফেলছে না, সবাই মিলে ধরে ওর মঙ্গলের চেষ্টা করছে যে অপারেশন করে যে সেফটি হয়ে ওটা বাঁচানো যায়, ঘোড়াটা বেঁচে যায়, কিন্তু ও বুঝতে পারছেন। প্রভুপাদ ওই ছোটোবেলায় যে শিক্ষাটা পেয়েছেন ওটা আমাদেরকে বলছেন, দেখো তাহলে গুরু বৈষ্ণব যখন কাউকে আদেশ করে এটা করো এটা পালন করো, সেই অনুশাসনগুলো মেনে নেয় না, আর মেনে নেয় না বলে তার দিনে দিনে অপরাধ বাড়তে থাকে, মেনে নেবে না পড়বেই না, এতে তার অপরাধ বাড়তে বাড়তে এবং অন্তিম সময় চলে আসে, কিছু করার থাকে না, ভয়ঙ্কর অবস্থা। অথচ আমরা শাস্ত্রের প্রণামে দেখি প্রভুপাদের সংস্পর্শে এসে কত পাষণ্ড ব্যক্তির মঙ্গল হয়ে গেছে, আবার অনেকের মঙ্গল তো দূরের কথা, অমঙ্গল হয়ে বাড়ি চলে গেছে, অমঙ্গল হয়ে গেল, প্রভুপাদকে ছেড়ে চলে গেলেন, প্রভুপাদের দোষ দর্শন করলেন, এটাও আছে। আমরা শাস্ত্রেতে দেখতে পাই যে নারদজি মহারাজকে দর্শন পেয়েছিলেন একটি নিষ্ঠুর ব্যাধ, একটা নিষ্ঠুর ব্যাধ। আমাদের নিষ্ঠুরতা কী করে বোঝা যায়? যখন আমরা কোনো গুরু বৈষ্ণবের যারা থাকেন মঠে
তাদের প্রতি বা ছোট বড় তাদের কাউর প্রতি আমাদের দয়া থাকে না, আমরা হিংস্র হয়ে পড়ি, আমাদের দয়া থাকে না, আমরা আরামে থাকব। চোখের সামনে দেখো আমাদের দয়া হয় না, কারণ আমাদের হৃদয়টা আস্তে আস্তে পাষাণ হয়ে যাচ্ছে, পাথরের মতো হয় না, মঙ্গলে অপরাধ করতে করতে চোখের সামনে দেখছি, তারপরেও আমাদের হয় না, আকেল হয় না। নারদজি মহারাজের সংস্পর্শে এসে একটা হিংস্র ব্যাধ তার জীবন পরিবর্তন হয়ে গেল। মহাপ্রভু সেই উদাহরণটা সনাতন গোস্বামীকে বলছেন, যে সনাতন গোস্বামীকে বলছেন দেখো এই হিংস্র ব্যাধ এলাহাবাদের জঙ্গলে সে বিভিন্ন অত্যাচার করে, বিভিন্ন পশুকে মারে, বিভিন্ন পশু পাখিকে মেরে সে নিজের জীবন এ করে। সেই হিংস্র ব্যাধের সম্মুখে একবার নারদজি এলাহাবাদের পথে যাওয়ার সময় পথে তার সঙ্গে মুখামুখি হয়ে গেছে ব্যাধ। ওখানে নারদজি মহারাজকে দেখে ব্যাধ অত্যন্ত চিৎকার করে উঠল, চিৎকার করে গালাগাল দিতে যাচ্ছে কিন্তু গালাগাল আসছে না, গালাগাল দিতে যাইছে কিন্তু নারদজির প্রভাবে তার মুখটা আটকে গেছে, গালাগাল দিতে পারছে না। রেগে গিয়ে কেবল বলছে তুমি কেন এই পথে এলে, কেন আমি কি করলাম, বা তোমার জন্য আমার লক্ষ্য চলে গেল, হরিণটা পালালো। আচ্ছা তাহলে রাস্তায় যত হিংস্র প্রাণী দেখেছি শুয়োর এগুলো সব তুমি মেরেছ? হ্যাঁ আমি মেরেছি, এই আনন্দে বলছে আমি মেরেছি। তুমি মেরেছ? আচ্ছা কোথা থেকে শিখলে? আমার বাবা শিখিয়েছে। আচ্ছা ঠিক আছে, বাবা শিখিয়েছে তুমি সেগুলো মেরেছ, ভালো কথা, কিন্তু আমার একটা অনুরোধ আছে। কি চাই তোমার, বাঘের ছাল চাই, হরিণের ছাল, কী চাই বলো, চলো। বলো আমি কিছুই চাই না, আমি বাঘের ছাল হরিণের দিয়ে কী করবো, তোমার কাছে একটা অনুরোধ আছে। সেটা কি না, এই যে পশুগুলোকে মারো ভালো করে মেরে দেবে, অর্ধেক মারবে না। বলি আবার কী কথা, কী দান চাইলে তুমি? আমি তো ভেবেছি বাঘের ছাল হরিণের ছাল যা চাইবে আমি দেবো, আমার এগুলো কিছু চাই না। তুমি প্রাণীগুলোকে যখন মারবে পুরোপুরি মেরো, এতে তোমার কী সুবিধে? আমার কিছু সুবিধে নেই। পশু পাখিগুলোকে যখন তুমি অর্ধেক মারো তখন ছটফট করে, বলে আমাদের তো আনন্দ হয়, বাবা শিখিয়েছে ওরা ছটফট করবে, ভেতরে আনন্দ হয়। তোমার তো আনন্দ হচ্ছে, কিন্তু এই পশুগুলো তুমি যখন আবার মরবে ওই পশুগুলো তোমাকে মারবে, হ্যাঁ তা কোন হয়? হ্যাঁ এইটি নিয়ম। সুরত রাজা চণ্ডীপাঠে আছে, সুরত মহাভারতে আছে, সুরত রাজাকে যখন নারদজি পরিষ্কার বোঝালো আঁতকে উঠেছে, বলেন কি, বলে হ্যাঁ তোমাকে যে অজস্র পশুকে তুমি বলি দিয়েছ তারা সবাই খরগোশ দাঁড়িয়ে রয়েছে, মানুষের জীবনের কর্মফল মানুষকে ভোগ করতে হয়, সে ব্রহ্মচারী হোক, সন্ন্যাসী হোক, আচার্য হোক, কোনো কথা শুনবে না, যে যেরকম কর্মফল করে তাকে ভোগ করতে হবে, তার কোনো নিস্তার নাই। এভরি অ্যাকশন হ্যাজ ইটস ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন, প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, এ ছাড়বে না কাউকে। সেখানে যখন সুরত রাজাকে বোঝানো হলো তুমি যদি এরকমভাবে মারো তাহলে তুমি তো তোমাকে এই যত পশু মেরেছ সমস্ত সেই সেই তত জন্ম তোমাকে এরা কাটবে, তাহলে উপায় কী? তখন তাকে বোঝানো হলো অনেক কথা সেসব। ঠিক এইরকমভাবে মহাপ্রভু সনাতন গোসাইকে সনাতন গোসাইকে এই ঘটনাটা বলছেন যে নারদ হলো স্পর্শমণি। দেখো এই নারদজি একে ধনুর্বাণ অস্ত্রশস্ত্র ছাড়িয়ে তাকে বৈষ্ণব করালো, সে তো অস্ত্র ছাড়বে না, বলে আমি খাবো কি? বলে তোমার খাওয়া আমি পাঠাবো, চিন্তা কেন, তোমার খাওয়া আমি পাঠাবো, তো চিন্তা নেই, তুমি যাও নদীতে গঙ্গায় স্নান করে এসো, আমি তোমাকে মন্ত্র। তাকে হরিনাম দিলেন, মন্ত্র দিলেন, সে ব্যাধকে বললেন তাহলে খাওয়া, বলে খাওয়া তোমার আসবে, এমনি আসবে খাওয়া, তোমাকে হেঁটে হেঁটে আসবে খাবার, তোমার কাছে এমনি আসবে, তোমাকে যেতে হবে না, তুমি ভজন করো, নাম করো, এমনি হবে। নারদজি মহারাজের কথা অক্ষরে অক্ষরে সত্য। একদিন পর্বতমণিকে নিয়ে নারদজি মহারাজ সেই পথে আবার যাচ্ছেন, পর্বতমণিকে বলছে চলো
আমার এক শিষ্যকে দেখবে, তোমার শিষ্য বলে হ্যাঁ চলো দেখবে, ওই দূর থেকে দেখছে একটা ভজন কুটির করেছে উঁচু করে লতা পাতার উপর, ওখান থেকে গুরুদেবকে দেখে ঝাঁপ মেরে নেবেছে, নেবে একেবারে আগে কাপড় দিয়ে মেঝেকে ঝাড় দিয়ে নিল, পরিষ্কার করে নিল, নিয়ে তারপর দণ্ডবত করে বলল দণ্ডবত। গুরুদেব এসে তার অবস্থা দেখে তো অবাক, পর্বতগুলো ও ঝাড়ছে কেন এরকমভাবে পড়ল, বলল এ তো প্রথমে হিংস্র ব্যাচ ছিল, কিন্তু এখন ওর এত দয়া হয়েছে যে তেতে দণ্ডবত করে পড়বে, একটা পিঁপড়ে যদি থাকে তেও যেন না মারা যায় তার শরীরে চাপে। এই জন্য বলে কি নারদ তুমি স্পর্শমণি, এইরকমভাবে তাকে পরিবর্তন করে দিল। তার মধ্যে কোনো হিংসা বলে কিছু নাই। নারদজি জিজ্ঞেস করতে তো খাওয়া দাওয়া আসছে, কি যে বলেন এত খাওয়া দাওয়া আসছে, এত পাঠান কেন, কে খাবে, আমাদের খাওয়ার লোক নেই দুজনের মাত্র। বলে তোমার যা আসে আসলো, খেয়ে দে বাকিটা দিয়ে দেবে, সাধু ধর্ম, যা তুমি নেবে নেবে শরীর রক্ষার জন্য, বাকি দিয়ে দেবে সবাইকে, এটা হয়ে গেল ভালো করে। এইভাবে তাকে শেখালেন। সেইখানে ভাগবতী মহাপুরাণে লেখা আছে একটা শ্লোক, সেখানে বলছেন বেদকে, বেদ বেদ বেদকে বলছেন হে বেদ, তোমার যে অহিংসা আদি গুণাবলী ছিল, হিংসা আদি অহিংসা আদি গুণাবলী তোমার এখন হয়েছে, এতে বেদহ তব অহিংসা আদয় গুণাহ, তোমার যে অহিংসা আদি গুণের উৎপত্তি এটা অবাক কিছু নয়, এটা অবাক নয়। যারা বাস্তবিক হরিভজনে লাগে তাদের দয়া এমনিতেই আসে, আমরা হরিভজন করি না বলি দয়া হয়, যারা হরিভজন করে তাদের হৃদয়টা গলেই যায়, এ এত কষ্ট পাচ্ছে, এই সংসারে অত্যাচার, এই অভাব অভিযোগ, জড় সংসারে নোংরা পরিবেশে রয়েছে, তবু হরিভজন করবে না, এতে ব্যাধব ব্যাধ তব অহিংসাদয় গুণাহ, এতে নয় এতে নহি অদ্ভুতা, এতে নহি অদ্ভুতা ব্যাধ তব অহিংসাদয় গুণাহ, হরিভক্তি যে প্রবৃত্তা তে নসু পরতাপিনহা, যারা হরিভক্তিতে নিয়োজিত হয় তারা কাউকে কষ্ট দেয় না, কার কষ্ট দেখলে সঙ্গে সঙ্গে ছুটে যায়, এটার নিয়ম। এটা তোমার আশ্চর্য কিছু নেই, যারা হরিভজন করে তাদের এইরকমই হয়, জগতের লোক গ্রহণ করবে না জেনেও তারা আপ্রাণ চেষ্টা করে, প্রভাত করেননি, বিভিন্ন জায়গায় এক্সিবিশন করেছে, হাওড়া স্টেশনে এলিয়াবাদ স্টেশনে কত লোককে লাগিয়েছেন, কত পয়সা খরচা করেছেন, নিজে কথা বলতে বলতে রক্ত উঠে যাচ্ছে তা বলে যাচ্ছেন, লেখার পর লেখা করছেন, কটা লোক গ্রহণ করল, তথাপি তাদের চেষ্টা ছাড়েন না। দয়ালুগণ যারা দয়ালু গুরু বৈষ্ণব তাদের নিজের চেষ্টা করে যান, ও হয়তো নেবে না মরবে, কিন্তু তথাপি শেষ চেষ্টা, ডাক্তার শেষ চেষ্টাটা করেন, ডাক্তার মৃত্যুর আগে পর্যন্ত যে যদি বাঁচে, এ মরে যাবে নিয়ে যাও এরকম বলে না, শেষ চেষ্টাটা করে দেখে যদি বাঁচে। এ হলো যেমন রামায়ণ লিখেছেন কে, বাল্মীকি মুনি, বাল্মীকি মুনির নাম ছিল রত্নাকর দস্যু, এই রত্নাকর দস্যুকেও তো আমাদের নারদজি মহারাজ পরিবর্তন করেছেন, করেছেন কি না, ভয়ঙ্কর দস্যু, যাকে দেখে কেটে একেবারে সব নিয়ে নেবে, সব কেড়ে করে নিয়ে নেবে, নারদজি মহারাজকে দেখে ধরতে গেছে, ধরিয়ে একেবারে বলে আমাকে কিছু নেই, তারপরে নারদজি মহারাজ যখন ওকে বোঝালেন যে তোমার যে এত যে পাপ করছো, তুমি যে এত অন্যায় করছো, এত অপরাধ করছো, তোমার অপরাধ তো সীমা নেই, বলে আমি তো আমার জন্য শুধু করছি না, আমার ফ্যামিলি আছে, মা বাবা বৃদ্ধ স্ত্রী বাচ্চা সব আছে, এদের জন্য, নারজি বললেন এরা কেউই তোমার এই পাপের ভাগ নেবে না, হ্যাঁ তা কখনো হয় নাকি, আমি তাদের জন্য রোজগার করছি খাওয়াই তাদের, বল তারা কেউই নেবে না, বিশ্বাস না হয় জিজ্ঞাসা করে আসো, তা বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে তো ওরা নেবে কি না তোমার পাপের ভাব, বলো তুমি চালাক তো, আমি যেই যাবো আর তুমি পালিয়ে যাবে, বলো আমাকে বেঁধে যাও, আমাকে বেঁধে ফেলো, আমাকে কাঁচের সঙ্গে বাঁধো ভালো করে বেঁধে তারপর যাও, ও ঠিক আছে বেঁধে গেল, ভালো করে টাইট করে বেঁধে যেন পালাতে না পারে,
গিয়ে এবার ফ্যামিলিতে জিজ্ঞাসা করছে শ্রীকে, তুমি আমার পাপের ভাগ নেবে তো? আমি যে রোজার তা আমি কেন নেবো? হ্যাঁ তুমি নেবে না, বল না, তোমার খাওয়াবার দায়িত্ব, তুমি কি করছো তোমার ব্যাপার। বাবা বৃদ্ধ মা বাবা তারা বললো আমরা কেউ নেবো না, তো মাথা ঘুরে গেল, আরে আমার পাপের ভাগ কেউ নেবে না, খালি আমি করবো। নারদজি কাছে এলেন, এসে বললেন না তো কেউ নিতে যায় নিয়েছে কেউ? বল কেউ বলছে নেবেন, আর তাহলে তুমি মরো, জন্ম জন্ম তোমাকে এই কষ্ট পেতে। তার এই উপায় কী, উপায় কী? বলে তুমি এক কাজ করো, এখানে বসো, বসে রাম ভগবান রাম নাম জপ করো, রাম নাম জপ করতে থাকো, করতে করতে ওর রাম নাম মুখে আসছে না, মরা আসছে, রাম রা রাম রাম না মরা আসছে, রাম হচ্ছে না, ওকে রাম বলছে, ও বলছে মরা। বলে ঠিক আছে মরাই বল, তুই মরা বলতে থাক। মরা বলতে বলতে হাজার হাজার বছর, তখনকার দিনে আয়ু অনেক ছিল, করতে করতে তার রাম নাম মুখে বেরোলো, নিরন্তর নাম করতে করতে সে করেছে জীবহিংসা, কিন্তু অপরাধ কোনো বৈষ্ণবের সঙ্গে করে নাই। তার নারদজির সঙ্গে দেখা হয়েছে, নারদজি তো গুরু, নারদজি তাকে ক্ষমা করেছে, তাকে কৃপা করেছে, তাকে বুঝিয়ে গেছে, রাম নাম দিয়েছে। গুরু কখনো শিষ্যের দোষ ধরে না, পাপ ধরে না, ছেড়ে দেয়। এই কারণে তার রাম নাম উদয় হলো, উদয় হওয়ার পরে এমন পরিবর্তন হলো, শেষ 60,000 বছর আগে রাম আসবার 60,000 বছর আগে সে রামায়ণ রচনা করল, রামচন্দ্র আবির্ভাবে 60,000 বছর আগে থেকে সে রামচন্দ্র রামায়ণ রচনা করল। এই রকম পরিবর্তন শাস্ত্রে আছে, এগুলো কোনোটাই বানানো কথা নয়, এগুলো সমস্ত, এমনকি খট্টাঙ্গ রাজার কথা আমি বলেছিলাম, খট্টাঙ্গ রাজা প্রচণ্ড শক্তিশালী, দেবতাগণকে সাহায্য করেছিলেন যুদ্ধ জয়ের ওষুধদের সঙ্গে, এত পাওয়ারফুল, দেবতারা খুশি হয়ে আশীর্বাদ করলেন, রাজন তোমাকে আমরা আশীর্বাদ করছি, যে বর দিতে চাই, বর কী বর নেবে? বলে বর তো নেবো ঠিক আছে, কিন্তু আমার আয়ুটা কত আগে জানবো, তাহলে আয়ুটা কবে আমি জানবো, আয়ুটা কবে আমি জানবো? যেমন নিগো রাজার কথা, নিগজ কী একটা তোমার পাপ আছে সেটা নেবে না পূর্ণ? বলে তো তো অসংখ্য পূর্ণ, তা কী নেবে? বলে আগে পাপটাই নিই, কী হয় নিগো রাজা, এই কী কলাস হয়ে যে কুয়ার মধ্যে পড়ে রইল, যদুবংশের যে বালকগুলো খেলতে খেলতে সেখানে এসে বলে কী এটা আবার কী পড়ে রয়েছে রে বাবা, কু বলে সবাই মিলে যুক্তি করল, তোল পা দিয়ে তুলছে, বল তুলতে পারছে না, এত ভারী কী ব্যাপার, এইটুকু প্রাণী এত ভারী বলতে পারছে না। লাস্টে কৃষ্ণকে খবর দিল সুধর্ম সভায়, একটা প্রাণী পড়ে রয়েছে, আমরা তুলতে গেলাম উঠছে না, এটা তো কৃষ্ণেরই ব্যবস্থা, কৃষ্ণ বলে কোথায় চল দেখি, এখানে গিয়ে দেখে, তিনি তো সবই জানেন ওটা নিগো রাজা, গিয়ে দেখেন ওটা, কৃষ্ণ কী করলেন পাটাকে বাড়িয়ে দিলেন, পা দিয়ে ধরে তুললো, পায়ে স্পর্শে সে পূর্বের রূপ নিগো রাজের রূপ বেরিয়ে পড়ল। কৃষ্ণ ইচ্ছে করে তাকে প্রশ্ন, আপনি কে? কৃষ্ণ সব জানেন, আপনি কে, আপনার পরিচয় কী? বলে আমি আপনাকে আর কী বলবো, আপনি হয়তো শুনেছেন নিগরাজের নাম শুনেছেন, দান দক্ষিণাতে একেবারে বিশ্ববিখ্যাত, হ্যাঁ তা তো শুন, সেই নিগরাজা, তাহলে আপনার এই অবস্থা হলো কী করে? বলে একটা অন্যায়, অজান্তে একটা অন্যায় হয়ে গেছে, অজান্তে কী করে হলো, মানে যেই গরু দান করেছিল একটা ব্রাহ্মণকে, সে অনেক ব্রাহ্মণকে, ওই ব্রাহ্মণের গরুটা অন্য গোয়ালায় চলে গেছে, তো অন্য গোয়ালায় গিয়ে সে ব্রাহ্মণ এবার এসে নালিশ করেছে, আমার গরু আপনি যদি ওই গরু জোয়ারে চলে, তো ওই ব্রাহ্মণকে ডাকিয়েছে, বলো তো এর গরু যা দান ওটা তোমার গোশালায় চলে গেছে, দিয়ে দাও, না আমি দেবো না, কী প্রমাণ আছে, আমার গরু ওটা আমি দেবো না, মহা মুশকিল। তখন এই ব্রাহ্মণকে বললো ঠিক আছে এর বদলে আমি 1,000টা গরু দেবো আপনাকে, তা হবে না ওই গরু চাই, আর দুজনে মিলে লেগে গেলো ঝগড়া, মধ্যিখানে ফেসে গেল নিগরাজ, নিগরাজ কিছু অন্যায় করেনি, ওনার দেওয়া গরু চলে গেছে এটা তো ওনার কোনো দোষ নেই, তথাপি অপরোক্ষভাবে ওনারই দোষ লেগে গেল, দে তাকে ভুক্তি হলো। তা বাল্মীকি মুনির কথা এভাবে পরিবর্তন, প্রচুর এরকম শাস্ত্রে উদাহরণ আছে, প্রচুর উদাহরণ আছে শাস্ত্রে, সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শে আমাদের অত দূরে যাই কেন, হরিদাস ঠাকুরের সংস্পর্শে বেশ্যার মন ফিরে গেল,
লক্ষ্য হীরা তার জীবন, কিন্তু আমাদের জীবন পরিবর্তন হয় না। বেশ্যা লক্ষ্য হীরা তার পরিবর্তন হয়েছে না, আমাদের হয় না। এতটাই অপরাধ করে করে আমরা শেষ হয়ে গেছি, হয় না, কি করা যায়, এ কিছু করার নেই। যাই হোক, এখন প্রশ্ন হল, বিগত দিনেতে আলোচনা আমরা দেখেছিলাম যে কীভাবে ভূমের ভার অবতরণ করবার জন্য ভগবান এসেছিলেন এই জগতে, আর তারপর জগতে এই সব লীলা যখন করছেন সেই সময় স্বর্গের দেবতারা ব্রহ্মাকে নিয়ে, সবাইকে নিয়ে ওই ভগবানের আশ্চর্য রূপমাধুরী দর্শন করা, তাকে দর্শন করার জন্য তার কাছে অবতীর্ণ হলেন, তার কাছে অবতীর্ণ হলেন, তাকে দর্শন করবেন বলে এলেন। আর সেই স্তবস্তুতির কথাটা আমরা পাঠ করছিলাম, অত্যন্ত অন্যান্য আলোচনা গম্ভীর হওয়ার জন্য এর গতি অত্যন্ত শ্লথ হয়ে গেছে। দেবতারা কি বলেছিলেন এটা স্মরণ করিয়ে দিয়ে আমি এবার যে শ্লোক পর্যন্ত ব্যাখ্যা হয়েছিল সেটা আর করব না। এখানে বলছেন শ্রী দেবা উঁচু দেবতারা এবার বলছেন, নতাস্মতেনাথ পদারবিন্দম বুদ্ধিন্দ্রিয়পন প্রাণমনোবচোভি যচ্চিন্ততে অন্তর্হৃদি ভাবযুক্তৈর মুমুক্ষুবীর কর্মময় উরুপাশাত নতা স্মতে নাথ পদারবিন্দম বুদ্ধিন্দ্রিয় প্রাণমনোবচোভি যচ্চিন্ততে অন্তর্হৃদি ভাবযুক্তৈর মুমুক্ষুবীর কর্মময় উরুপাশাত ভয়ঙ্কর কর্মের পাশ থেকে বেরিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ব্যক্তি মুনি ঋষি আদি আপনার চরণকমলকে অন্তঃকরণে চিন্তা করেন, করে স্থির হয়ে চিন্তা, আমরা সেই কর্মবন্ধন ভয়ঙ্কর কর্মের যে বন্ধন সে নাশকারী, যে আপনার চরণকমলের যে স্মরণ সেই চরণে আমরা নত হচ্ছি, যে আপনার দ্বারা আমাদের বুদ্ধি ইন্দ্রিয় আদি সব কিছু প্রাণ মন, আমরা আমাদের বুদ্ধি ইন্দ্রিয় প্রাণ মন বচো বাক্য সব কিছুর দ্বারা আপনার চরণে আমরা নত হচ্ছি, আমরা বিনম্রভাবে আমাদের আপনি দয়া করুন, এইভাবে প্রার্থনা করতে করতে বলে আপনার অচিন্ত শক্তি, আপনি যদিও জগতের ত্রিগুণকে, ত্রিগুণের যে প্রভাব আপনার দ্বারাই কিন্তু জগতে এসছে, ভগবানের দ্বারাই তো এসছে, ত্রিগুণকে আনলো ভগবানই তো এনেছে পরোক্ষভাবে মায়াদেবীর দ্বারা, কোনোটা ভগবান প্রত্যক্ষরূপে করেন কোনোটা পরোক্ষভাবে করেন, কিন্তু সবই তো ভগবানের দ্বারাই হচ্ছে, গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না। যে কথাটা আমি কালকের আগের দিন বলতে চেয়েছিলাম, রবিবার না শনিবার, সেখানে বলেছিলাম ভগবান কিন্তু আমাদের কর্মফল গ্রহণ করেন না, ভগবান বলেন তোমার কর্মফল তোমাকেই নিতে হবে, আমি তো তোমাকে বলিনি, কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা বাজে কাজ করছেন, যারা ভালো কাজ করছেন, পাপ পুণ্য সমস্ত কিছু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে তো পরোক্ষভাবে ভগবানের দ্বারাই নিয়ন্ত্রিত হয়, এর জন্য কিন্তু ভগবানকে দায়ী করা যায় না। যেমন কেউ পূর্ব সংস্কার অনুযায়ী, পূর্বের সংস্কার অনুযায়ী সে মদ্যপান করবে, সে বাজারে গেল মদ আনলো, মেহফিল বসালো, সব কিছু ডাকলো, নাচ দেখবে, মেয়ে ছেলে সব কিছু করবে, এবার এই যে ক্রিয়াকর্মগুলো করছে, যদি কেউ বলে আপনি তো বললেন সবই তো ভগবান করায়, ভগবান করায় কিন্তু ভগবান কি তাকে মদের দোকানে পাঠিয়েছেন না মদ থেকে কিনে এনে তাকে মদ খাওয়ার ব্যবস্থা কী করেছে, এটা উত্তরটা কী, এর কী উত্তর, সদুত্তর কী, সদুত্তর হলো এই যে বদ্ধজীবের যেহেতু স্বাধীনতা দেওয়া হয়েছে, প্রত্যেক জীবের স্বাধীনতা, সেই স্বাধীনতার সদ্ব্যবহার করলে তার মঙ্গল,
আর এই স্বাধীনতার অপব্যবহার করলে তার অমঙ্গল। ভগবান বদ্ধজীবকে স্বাধীনতা রূপ এক বিরাট রত্ন দান করেছেন, এই স্বাধীনতার সদ্ব্যবহার করলে তার মঙ্গল হবে, অসদ্ব্যবহার করলে অমঙ্গল। যেহেতু স্বাধীনতা দিয়েছে, ফ্রিডম দিয়েছে, তার এক স্বতন্ত্রতা আছে, ভগবান কাউর স্বতন্ত্রতার উপর হস্তক্ষেপ করেন না। জীবকে যে স্বতন্ত্রতা দেয়া আছে, ভগবান এই স্বতন্ত্রতা অ্যারেস্ট করবেন না, হস্তক্ষেপ কেন করছি এটা বলবেন। আমি তোমাকে স্বতন্ত্রতা দিয়েছি, আমি দেখতে চাই তুমি স্বতন্ত্রতা কীভাবে ব্যবহার করবে, ভালোভাবে না খারাপভাবে, এটা আমি দেখব। আমি তো নিজে হস্তক্ষেপ করব না, তোমার ইচ্ছা, তুমি নিজের পূর্বসংস্কার অনুযায়ী তুমি যে প্রেরণা পাচ্ছ, তুমি যে তোমার পূর্বকর্মফল বাজে করেছ তার জন্য, বাজে কাজের জন্য প্রেরণা পাচ্ছ, এটাও কিন্তু পরোক্ষভাবে আমার দ্বারা, আমি কিন্তু ডাইরেক্টলি বলি না। কেন, তুমি তোমার কর্মফলটা ভোগ করবে, তোমার কর্মফল নোংরা বলে তুমি নোংরা কাজে প্রেরণা পাচ্ছ, যেটা ও যেটা দুর্যোধন বলেছিলেন। দুর্যোধন যখন উরুভঙ্গ হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে পড়ে রয়েছেন, করুণ অবস্থা, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন, গেছিলেন ভগবান সব দেখতে। সেখানে দুর্যোধন বলতে বাধ্য হয়েছিলেন যে আমি কাকে অধর্ম বলে সেটা আমি ভালোই জানি, কিন্তু আমার রুচি হয় না, কথাটা ভালো করে খেয়াল করতে হবে। দুর্যোধন বলছে আমি ধর্ম জানি, ধর্মের আইডিয়া আমার আছে, কিন্তু আমার রুচি নেই। কি যারা অন্যায় কাজ করছে মঠে মন্দিরে আশ্রমে, তার দিকে তো এটা কি ঠিক হলো, বিবেকের সঙ্গে কথা বলতো? যাদের বিবেকটাই মরে গেছে তারা কার সঙ্গে কথা বলবে? তারা অন্যায় করছে কিন্তু, কিন্তু স্বীকার করবে না, অন্যায় করছে স্বীকার করবে না, কিন্তু অন্তত তাদের থেকে দুর্যোধন ভালো, দুর্যোধন তো স্বীকার করছে, দুর্যোধনকে ভালো এই কারণে বলছি, অন্তত এরা তো স্বীকারই করছে না, উনি তো স্বীকার করছে অন্তত যে আমি ধর্ম কাকে বলে জানি, কিন্তু আমার রুচি নেই। আবার অধর্ম কাকে বলে জানি, কিন্তু আমি আটকাতে পারি না, আমার অধর্ম করতে ইচ্ছা হয়। তারপরে একটা শব্দ বলেছিলেন, তার মধ্যে সব উত্তরটা রয়েছে, সেটা কি বললেন, বলছেন জানামি ধর্মম ন চমে প্রবৃত্তি, আমি ধর্ম কাকে বলে জানি, আমার প্রবৃত্তি হয় না। জানামি অধর্মম ন চমে নিবৃত্তি, অধর্ম কাকে বলে জানি, কিন্তু আমি আটকাতে পারি না নিজকে, অধর্ম করতেই ভাল লাগে। তারপর একটা শব্দ বলছেন, তয়া ঋষিকেশ হৃদিস্থিতেন যথা নিযুক্ত অস্মি তথা করমি, এই কথাটা কী মানে হবে? ঋষিকেশকে বলছি তুমি যেমন হৃদয়তে থেকে প্রেরণা দিচ্ছ সেরকম করছি, তাহলে আমি কি ধরে নেবো ভগবান বাজে প্রেরণা দিচ্ছে? ভগবান বাজে প্রেরণা দিচ্ছে না, ওর কর্মফল অনুযায়ী ওর যে অধর্ম করবার ইচ্ছায় এটা সে করবে, তার বাসনা, তার সংকল্প, ওই সংকল্পটাকে পুরো করবার জন্য কে শক্তি দেবে? ভগবান ছাড়া তো শক্তি নাই, বোঝা গেল না? যে কর্মই করছে, আমি যে অন্নটাকে পাতে তুলে খাচ্ছি, এই শক্তিটাও ভগবান দিয়েছে, বোঝা গেল না? তাহলে অধর্ম করতে ভগবান বলেনি, কিন্তু ভেতরে থেকে ও যে বাজে কাজটা করতে চাইছে, বাজে কাজের দিকেই ওর মন, কর্মফলটা খারাপ, ওইটাতেও রুচি, ওই রুচিটাকে পুরো করবার জন্য ওর ওই রুচি, ওটা পুরো করার জন্য শক্তিটা, প্রেরণাটা উনি দিচ্ছে, বাজে প্রেরণা উনি দেন নাই, ওই যে তোর যে প্রেরণাটা ওটা সাকসেসফুল যেন হয় শক্তিটা দিচ্ছেন। তাহলে ভগবান কাউকে বাজে কর্ম করতে বলেন না, ভগবান ভালো কর্ম বা বাজে কর্ম কোনোটাই করতে বলেন না, ভগবান বলেন তোরা ভক্তি করে আমার কাছে আয়, অনন্তকাল তো মায়ার চাটনি খেলি, অনন্তকাল ধরে মায়ার চাটনিটা তো খেলি, এখনও হচ্ছে না, অনন্তকাল ধরে তো মায়ার চাটনিটা খেয়ে যাচ্ছি, এখনও রুচি বদলালো না, কি করব আমি? এই জন্য ভগবান সাধুগুরু বৈষ্ণব রূপে এসে অনর্গল চেষ্টা করেন, বিভিন্ন লেখা, প্রদর্শনী, রাইটিং, বিভিন্নভাবে বিভিন্ন যে কোনোভাবে এদেরকে বাঁচাতে হবে, কিন্তু এরা বাঁচবে না, এরা প্রতিজ্ঞা করেছে নেবে না, যার জন্য তারা কি করেন, এই জন্য দেবতারা বলছেন তং
मायाया त्रिगुणयात्मनि दुर्विभाव्यम व्यक्तम सृजसी अवसी लुम्पसी तद्गुणस्थः नई त्वैर भवान अजीतो कर्मो अभिरज्यते वै यत् से सुखे अव्यहिते अविरतो अनवद्यः। अर्थात जगते सृष्टि स्थिति सृष्टि स्थिति एवं ध्वंस के कोच्छे अपना द्वारा ही तो होच्छे, आपने छाड़ा के करो जगते सृष्टि पालन संहार सब ही तो अपना द्वारा है। जेटा भगवान गीता यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय साधुनां विनाशाय च दुष्कृतं संभवामि युगे युगे। एखाने भगवान बोलछेन आमि युगे युगे आसि, एटा जड़जगतेर कवि सेओ बुझे गेछेन किन्तु आमरा बुझी ना। पढ़ेछिलेन ना छोटबेलायः भगवान युगे युगे तुमि दूत पाठाएछो बारे बारे दयाहीन संसारे पड़ेननि, हाँ भूले गेछेन এটা পড়েছি আমি ছোটোবেলা পড়েছি, এগুলো সব মনে আছে। কাজেই ভগবান দয়াহীন সংসারে চলে আসছেন। দয়াহীন কেন বলেছে, এগুলো যে দয়া দেখাচ্ছে পিতা মাতা ভাই বন্ধু এগুলো কোনো দয়াই নয়, এ কিন্তু দয়ার জাতই নয়। বাবা মা এলো, বাবা মা এসে উল্টো বুদ্ধি দিয়ে যাবে, এই সেবা করিস না কী হবে, সেবা করে মরে পড়ে যাবি, সেবা না করে মরলেই ভালো, এরকম বিচার আমাদের, ভয়ঙ্কর বিচার, বুদ্ধি ভালো নয়। যাই হোক, এখানে বলছেন যে এই যে সৃষ্টির স্মৃতি এবং প্রলয় ধ্বংস, এই ধ্বংসগুলো সব আপনার থেকেই হয়। আপনি এই জগতের সমস্ত নিয়ন্ত্রা মায়াকে কন্ট্রোল করছেন, সব কিছু করছেন, কিন্তু আশ্চর্য মায়ার দ্বারা আপনার তো কিছু হচ্ছে না, মায়া আপনাকে কিছু করতে পারে না, তো বলে কী করে করবে ভগবান, ভগবানকে মায়া কিছু করতে পারে কি? তো ওদিন চাকরানি নকর চাকর যেমন হয়, ও তো ও কী করবে, ও ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক। এই জন্য এতৎ ঈশনম ঈশস্য প্রকৃতিস্থ ওপি তৎ গুণৈর ন যুজ্যতে সদা আত্মস্থম যথা বুদ্ধি তদাশ্রয়। এই কথা বলছেন, সেখানে বলছেন যে ঈশ্বরের ঈশ্বরত্ব, ঈশ্বরের ভগবত্তা কী করে প্রমাণ পাবে, ঈশ্বরের ভগবত্তা কী করে বুঝবে, বলে ভগবানের ভগবত্তা বোঝা যায় ভগবান এই জগতের মধ্যে যদি আবির্ভাব হন, হইও এতৎ ঈশনম ঈশস্য প্রকৃতিস্থ ওপি তৎ গুণৈর ন যুজ্যতে, প্রকৃতির মধ্যে তিনি এসেও এই জগতের কোনো কিছুর দ্বারা তিনি প্রভাবিত হন না, প্রকৃতির কোনো গুণাবলী তাকে কোনো কিছু করতে পারে না, কোনো কিছু করতে পারে না, এইটাই ঈশ্বরের ঈশ্বরতা। তিনি সব কিছু মনে হচ্ছে করছেন কিন্তু তার খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, যেমন মানুষের লীলা করে, ঠিক মানুষ যেমন করেন ওই লীলাই করছে, কিন্তু তথাপি তাকে মায়া কিছু করতে পারে না, এইটা ঈশ্বরের। সেই জন্য বলছেন ত্বং মায়ায়া ত্রিগুণায়াত্মনি দুর্বিভাব্যম অসম্ভব। এই যে সৃষ্টির স্মৃতি প্রলয় সব কিছু করছেন, গুণের নিয়ন্তা হয়েও সৃষ্টির স্মৃতি প্রলয় করছেন, কিন্তু কই এইসব গুণেতে তো আপনি কোনো অভিভূত হন না। এরা বলছেন তং মায়ায়া ত্রিগুণাত্মনি দুর্বিভাব্যম ব্যক্তম সৃজসি অবশিলুম্পসি তৎগুণস্থ নই ত্বৈর ভবান অজিত কর্মভীর্যতে বৈ যত সে সুখে অব্যহিতে অবিরত অনবদ্ধ। তারপর বলছেন শুদ্ধির শুদ্ধির্নীনাম ন তু তথেড্য দুরাশয়ানাম বিদ্যাশ্রুত অধ্যায়ন হ্যাঁ দান তপ হ্যাঁ ক্রিয়াভি সত্যাত্মনাম ঋষভো তে যশসি প্রবৃদ্ধ হ্যাঁ সৎ শ্রদ্ধয়া
श्रवणो संवृतया यथा सात। मानुष निजेके पवित्र करवार जन्य अनेक किछु चेष्टा करते पारे, मानुष निजेके पवित्र करवार जन्य अनेक अनेके यज्ञ करते पारे, दान करते पारे। एइजे चातुर्मास व्रत कठोर नियम, कठोर नियम बोलते आमरा कठोर शब्दटा व्यवहार करब ना, केन आमादेर काछे एटा आनंदमय। कठोर शब्द तारा बोलबे जादेर असह्य होच्छे, आमरा तो कठोर बोलबो ना। आमादेर जीवने जत कार्तिक व्रत आसे, जत पुरुषोत्तम व्रत, तत आमादेर आनंद। आमादेर अनेके बोलेन जे महाराज एटा तो नियम सेवा व्रत, आमी हेसे फेलि तोदेर पक्षे एटा नियम सेवा व्रत, किन्तु साधुगुरु बैष्णवेर सारा जीवनटाई नियम सेवा व्रत। ওরা যত হরিকথা হবে, যত পুরুষোত্তম ব্রত, যত চতুর্মাস ব্রত, যত কার্তিক ব্রত, তত ওদের আনন্দ। কেন? ওরা জানে হরিকথা হবে না, ওরা জানে চাতুর্মাস কথার মানে কি। চার মাস আমি এবার অন্য ফালতু কাজ বাদ দিয়ে হরিকথা কীর্তন করব, এই তো ভাগবত এইটি বলছে। মহাপ্রভু কী করেছে এইটি দেখিয়েছিলেন, চাতুর্মাস যে শ্রীরঙ্গমে থাকলেন আনন্দে হরিকথা, আর কিছু না। আনন্দটা ওদের লাগে যারা হরিভজন করে, যার হরিভজন কিছু বোঝেই নাই, হুজুকো পরে চলে এসছে, তারা বুঝবে না। ওই জন্য প্রভুপাদ বলছেন অনন্য ভজনের, ভালো করে শুনবেন, প্রভুপাদ বারবার বলতেন যারা অনন্য ভজনের একটু স্বাদ পেয়ে গেছেন, স্বাদ আস্বাদন, যেমন বাঘ যদি রক্তের একটা ফোঁটা আস্বাদন পায় তোমাকে ঘেয়ে নেবে। এর আমার ছোটোবেলায় একটা ইংরেজি লেখা পড়েছিলাম, একটা সাহেব একটা বাঘকে বাচ্চাবেলায় নিয়ে এসছে, ছোট্ট ঘরের মধ্যে থাকে, বেড়ালের মতো ঘোরাফেরা করে থাকে, বাঘটাকে মানুষ করেছে, বড় হয়েছে। একদিন ওই তখনকার দিন ইলেকট্রিসিটি ছিল না, অনেক আগের কথা বলি, মোমবাতি জ্বলছে, মোমবাতিতে সাহেব কী করেছে পেন্সিলটাকে কাটতে গেছে, পেন্সিল কাটছে, কাটতে গিয়ে হট করে হাতটা কেটে গেছে, হাতটা কেটে বেশ অনেকটা রক্ত মাটিতে পড়েছে। আর ওই বাচ্চা বাঘটা ঘুরতে ঘুরতে এসে কি বলে জীব দিয়ে চেটেছে, ব্যাস ওই চাটার সঙ্গে সঙ্গে আস্বাদন বুঝে গেছে, ব্যাস একেবারে ভয়ঙ্কর, বুঝে গেল। তো এই বাঘের, বাঘ যেমন রক্তের আস্বাদন পেলে ছাড়ে না, ঠিক সেই রকম সনাতন গোসাই, এই আমাদের মহাপ্রভু রূপ গোসাইকে কেন্দ্র করে আমাদের শিক্ষা দিয়েছেন এলাহাবাদে। এলাহাবাদে রূপ গোসাইকে রসতত্ত্ব আদি অনেক শাস্ত্রগ্রন্থ প্রণয়ন করবার জন্য শক্তি সঞ্চার করলেন, বোঝালেন, বোঝাবার পরে বলছেন সনাতন, বোঝাবার পরে রূপকে বলছে, রূপ আমি তোমাকে কিছুই বলতে পারলাম না, আমি ভেবেছিলাম কৃষ্ণ সম্বন্ধে তোমাকে কিছু বলবো, কৃষ্ণ যে অনন্ত রসে, আমি কিছুই বলতে পারলাম না, তবে হ্যাঁ একটু তোমাকে দু এক ফোঁটা আস্বাদন করালাম মাত্র। রূপকে বলছেন, রূপ কৃষ্ণ অনন্ত রসের সাগর, তোমাকে মাত্র দুই এক ফোঁটা তোমার জিহ্বা দিলাম, আস্বাদনটা দিয়ে দেখো কেমন, এটা মহাপ্রভু বলছেন। তাহলে বোঝা গেল, তাহলে অনন্য ভজনের আমি একথা বারবার বলছি, পৌপাদ একথা বলতেন, যারা বাস্তবিক ভজনের অনন্য ভজনের একটু আস্বাদন পেয়ে গেছেন তাদেরকে মারো কাটো অত্যাচার করো, তার ভজন ছাড়বে না, তারা ছাড়বে না, তারা জেনে গেছে আনন্দটা। যারা এখনও পর্যন্ত জানেনি ভজনের অভিনয় করছে তাদের অনেক কটখার কাঠখড় পুরাতে হবে। ওই জন্য প্রভুপাদ বলছেন যারা অনন্য ভজনের একটু আস্বাদন পেয়েছে তাদেরকে কিছু করা যায়, তারা করবেই, জানে এছাড়া আর কোনো আনন্দ রাস্তা নাই, আনন্দ খাওয়াতে নাই, আনন্দ ঘুমোতে নেই, ঘুমোনোতে নেই, আনন্দ বসে থাকাতে নেই, আনন্দ সেবাতে আছে, সেটা আমি অনুভব করতে পারি না, আমার দুর্দৈব আমার সে নামে রুচি না হইল দয়াময়, আমার দুর্দৈব সে নামে তো রুচি নেই, সেবাতে রুচি নেই, আমার কী গতি হবে আমি জানি না। তাহলে এখানে বলছেন, কালকেও বলেছিলাম চাতুর্মাস ব্রত বলো পুরুষোত্তম, আমাদের এক একটা ব্রত আছে, পুরুষোত্তম ব্রত, কার্তিক ব্রত, আনন্দের প্রবাহ চলে, কেন শয়ে শয়ে হরিকথা খালি, শয়ে শয়ে আনন্দের আটখানা। কবে পুরুষোত্তম ব্রত হবে, পুরুষোত্তম ব্রত কবে আবার হবে, কার্তিক ব্রত কবে আবার হবে, সেই এক বছর পর তো সহ্য করা যায় না, কিন্তু এরা বলে মরলে বাঁচি, চাতুর্মাস ব্রত কবে যাবে, কবে বেগুন পোড়া খাবো আমি,
এই চিন্তায় ব্যস্ত। এতে তো কী করে হবে, এরা তো নিজের কষ্ট, শরীরের কষ্ট, মনের এটা নিয়েই ব্যস্ত। এতটাই অভিনয় কালকে বলছিলাম, মনে আছে না, বদ্ধজীব যে বদ্ধ এটাই বোঝে না, ও যে জেলখানায় রয়েছে এই ছাগলটা এটা বোঝে না, এটা বোঝেই না। আরে জেলখানায় আছি জানলে তবে তো মুক্ত হচ্ছে, ও জানেই না, ও যে জেলখানায় আছে এর সম্বন্ধে কোনো ওয়াকিবল নয়, জানেই না যে জেলখানা থেকে আমাকে বেরোতে হবে, এর কোনো কাণ্ডজ্ঞান নেই। হ্যাঁ ভালো আছি, কেউ চায় না, তাদের আইডিয়াই নেই বলে চায় না, বদ্ধ অবস্থা তারা জানে না। কিন্তু বদ্ধ অবস্থাটা কত যে ভয়ঙ্কর এটা গুরু বৈষ্ণব ফিল করে। ভাগবতে আছে যত ঊর্ধ্ব ঊর্ধ্ব লোক আছে না, ভূর ভুব স্ব মহ জন তপসত্য, সেই সব জায়গাকার মুনি ঋষিরা তারা এই জগতের লোকের দুঃখ দেখে চোখের জল ফেলে। ঋষিরা কিন্তু ছদ্মবেশে ঘুরে বেড়ায়, কিন্তু আমরা দেখতে, আমাদের অনেকেই দেখতে পায় না। ওরা এই জগতে বিচরণ করে, আসে বাঁচাবার জন্য, এ করার জন্য আসে, তারা দেখে এদের কষ্টগুলো দেখে, কিন্তু ধরা দেয় না, কাউকে স্বপ্নে আসে, কাউকে অন্য অন্যভাবে কৃপা করে, কিন্তু ওরা এই বদ্ধজীবের দুঃখ দেবে ও চোখের জল ফেলে যে কী করছে এগুলো, একটু পাগল হয়ে গেল না, কী করছে এগুলো, ভূতে ধরেছে না, কী করছে এগুলো, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয় মায়াবদ্ধ জীবেরা সে ভাব, ভূতে ভূতে তো কিচ্ছু করার নেই। এই জন্য বলছেন আত্মশুদ্ধির জন্য অনেক ব্যবস্থা আছে, কেউ কেউ ব্রত উপবাস করে, কেউ তপস্যা করে, কেউ যোগ করে, কেউ দান দক্ষিণা করে, কেউ একটু পটন পাটন করে দিল, সত্য অনেক কিছু করবার চেষ্টা করে। এই জন্য বলছেন শুদ্ধির নিনাম নতু তথেড্য দুরাশায়ানাম বিদ্যা শ্রোতাধ্যায়ন দান, হ্যাঁ দান, হ্যাঁ অধ্যায়ন দান তপক্রিয়াভি, তপস্যা সাধ্যায় অধ্যায় বিদ্যা চর্চা উপবাস আদি ব্রত পালন বিভিন্ন করে নিজেকে শুদ্ধি, নিজে শুদ্ধ হওয়ার চেষ্টা করছে। কিন্তু এই বোকাগুলো জানে না এত কষ্ট করার তো দরকার কি, তো এত কষ্ট করার দরকার নেই। খালি তুই যদি, এখানে বলছেন যদি খালি ভগবানের কথা গুণ গুণকীর্তন যদি কোনো গুরু বৈষ্ণবে শোনে হয়তো হয়ে যায়, এত কষ্ট করার দরকার নেই। তপস্যা আদি এত আগুন পোয়ানো সাধ্যায় অধ্যায় করতে ব্রেনের ক্ষমতা অত্যন্ত অল্প, যা শিখেছি সেটাও ঠিক নয়, সব ভুল ভাল। অন্তত যদি গুরু বৈষ্ণবকে শ্রবণ করে তো মঙ্গল, সেটাও করবে না, এত দুর্ভাগা, এত দুর্ভাগা এটাও করবে, এটা এইটাই বলছে শুদ্ধির। ভালো করে শুন, শুদ্ধির নিনাম নতু তথেড্য দুরাশায়ানাম বিদ্যা শ্রোতাধ্যয়ন দান তপ ক্রিয়াভি, সুত দুরাশায়ানাম, যাদের দুরাশয়, দুরাশায়ন মানে আশয়টা খারাপ, মানে বিদ্যা অর্জন করছে পণ্ডিত হবে, লোকের কাছে বলবে আমি পণ্ডিত জানেন, এটা করে দুরাশয়, ভগবানের ভক্তির কোনো সম্বন্ধ নাই। যাদেরই ভক্তির কোনো সম্বন্ধ নাই তাদের আশয়টাকে দুরাশয় বলা হয়, বুঝে গেল? যাদেরই ভগবানকে আরও পরিষ্কার করে বলা হচ্ছে, যাদের জীবনে ভগবানকে সন্তুষ্টি করবার কোনো প্রক্রিয়া দেখা যায় না, বোঝা গেল সোজা কথা, যাদের সমগ্র জীবনে ভগবানকে সন্তুষ্টি বিধান করবার কোনো প্রয়াস প্রচেষ্টা প্রক্রিয়া দেখা যায় না, খালি নিজে খাবো, নিজে থাকবো, ভালো থাকবো, আরামে থাকবো, শরীরটার যত্ন করবো, এই কুত্তা বেড়াল খাওয়ার এই শরীর, এটা রাস্তা থাকলে কুকুরে খেয়ে যাবে, শিয়ালে খেয়ে যাবে। এই আজ থেকে 15-16 বছর আগে আমি যখন সমবেদন বৃন্দাবন থেকে এসে ভক্তিমন ঠাকুরের হরিকথা বলি, এরা তখন কোথায়, কেউ নেই এখানে, ওই যে বাগান বাড়িটা আছে যেখানে গলা কাটলো আর কি, সেখানে থাকতো আমাদের ওই, ও থাকতো, মনে আছে না, জানো তুমি তখন আসোনি নাকি, যাই হোক ও থাকতো, ওই নাম বলবো না, ও থাকতো ওখানে। হঠাৎ একদিন খবর পেলাম একটা মাতাল লোক পড়ে রয়েছে ওইখানে, ওই তখন এত লোকজন, এত গাড়ি ঘোড়া চলতো না, 16-18 বছর হবে প্রায়,
সেই মাতালটাকে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাই বুড়ো বুঝে এই নটা বেজে গেছে একটু চলে যা বাড়ি, তোকে শিয়াল খাবে, আ ছেড়ে দাও বলে পড়ে যাচ্ছে। ও যাবে না বাড়ি, ওকে যত চেষ্টা করছো বাড়ি যাবে না। তারপরে খবর পেলাম রাত্রিবেলা শিয়ালেতে সাবার করে দিয়েছে, খেয়ে সব রক্ত অংশ খেয়ে নিয়েছে মাতালে মদকে। সেদিনকে আমরা দেখছিলাম গাড়ি নিয়ে ওই মা কাঁচা জায়গাটা যেখান দিয়ে রেল যেত যাচ্ছি, দেখি মাতাল পড়বে আবার ঘুর গাড়ি ঘোড়া আবার উল্টো, এত সময় গেল গাড়ি ঘুরি আবার অন্য দিকে। তাহলে যে শিয়া যে শরীরটাকে শিয়াল কুকুরে খায় সেই এই শরীরটাকে আমি দিন দিন রাত কাঁচা গালাগাল দিই, এই ভাগবত সামনে এই শরীরটাকে আমি দিন রাত গালাগাল দিই, কাঁচা গালাগাল। আপনারা শোনেন না যে কী শরীর, আমি হরিভজন করতে পারছি না, আমার এত সময় যাচ্ছে, খেতে হচ্ছে, বিশ্রাম করতে হচ্ছে, বাথরুমে যেতে হচ্ছে, আমি কী করবো, প্রতি সময় আমি গালাগাল দিই, কিন্তু তবুও রক্ষা করতে হয়, নাহলে না রক্ষা করলে আমি করবো কী করে, সেবাগুলো করতে হয় বাধ্য হয়ে। কাজেই এখানে এই কথাটাই বলছেন দেবতারা যে শুদ্ধির নৃণাম নতু তথেড্য দুরাশায়ানম বিদ্যা শ্রুতাধ্যায়ন দান তপক্রিয়াবিহী বিভিন্ন সৎমাত্মনাম ঋষভ তেজসী প্রবৃদ্ধ সৎশ্রদ্ধয়া শবন সংবৃতয়া যথাসাত। ভগবান এই যে বিভিন্ন নিজেকে পবিত্র করার বিভিন্ন যে পদ্ধতি বলা হলো, এই সব পদ্ধতিগুলো অকিঞ্চিতকর মানে বোঝেন, অকিঞ্চিতকর মানে, অকিঞ্চিতকর মানে কি, অকিঞ্চিতকর মানে কি, মানে এটাতে কিছু এমন কিছুই নয়, এটাতে না না বললেই হয়, অকিঞ্চিতকর বেকার, হলেও হতে পারে না হলেও হতে পারে। কাজেই কিন্তু আপনার আপনার যে অনন্ত আনন্দময় কথা, এই কথা যদি কোনো শুদ্ধ গুরু বৈষ্ণবের মুখে মুখারবিন্দু শ্রবণ করা যায়, সৎম্যাত্মনম ঋষভ তে, ঋষভ মানে ভগবানকে বলছেন, ঋষভ মানে শ্রেষ্ঠ, আপনার যে অনন্ত আনন্দময় অনন্ত আনন্দময় এই সব কথা, আপনার যশকীর্তন আপনার যশকথা অনন্ত ব্রহ্মাণ্ডকে পবিত্র করতে পারে, এই যশকথায় যদি একটু শ্রবণ করা যায় তাহলে তো এই কানের দ্বারা তাহলে তো এইসব পবিত্র এমনিতেই হয়ে যায়, এমনিতেই পবিত্র হয়ে যায়, এমনিতেই পবিত্র হয়ে যায়, তো অত কষ্ট করার তো দরকার নেই, কিন্তু কেউ বোঝে না। এই জন্য বলছেন যে সাত নস্তবাঘ্রি রসুভাষয় ধূমকেতু ক্ষেমায়ো ইয় মুনিভীর আর্দ্র হৃদয় মুনিভীর মুনিভীর আর্দ্র হৃদ উন্নজ্যমান ইয় সাত্ত্বতই সমবিভূতয় আত্মবদ্ভীর বুহ্যতে অর্চিত শবনসহ সরতিক্রমায়। আপনার আপনার যে চরণ কমল সমস্ত অশুভের নাশ করে, মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম ঋষিকেশ, হ্যাঁ আর মঙ্গলম গরুড়ধ্বজম, মঙ্গল একটা খালি বিষ্ণু বলো তো, মঙ্গলে বিশ্বাসই নেই, সব চামারের দল, চামার কাকে বলে, রক্ত মাংস নিয়ে ব্যস্ত ওই জন্য চামার বললো, কেশব মানে বলেছেন, হ্যাঁ আপনি চামার বললেন ঠিকই তো বলেছি, খারাপ তো বলিনি, এই চামড়া দামড়ি চামড়ি এই এই নিয়ে ব্যস্ত, আর রক্ত মাংস এই নিয়ে ব্যস্ত, তা চামার তো বটেই, চামার তো বটেই, চামার নিয়ে চামড়া নিয়ে ব্যস্ত রক্ত মাংস নিয়ে, আর এর বাইরে তো যেতে পারছে না, তো চামার বলেছে, কেশব মানে ঠিকই বলেছে। কাজেই আপনার খালি বিষ্ণু এই নাম উচ্চারণ সঙ্গে সঙ্গে, বিষ্ণু উচ্চারণ মাত্রে ন মাত্র সঙ্গে সঙ্গে মঙ্গল হবেই হবে, কিন্তু হচ্ছে না, বিশ্বাস নেই। ভগবানের নামগুণ তো দূরের কথা,
ভগবানের প্রতি বিশ্বাসই আমাদের নেই, গুরু বৈষ্ণবের প্রতি বিশ্বাসই নেই, আমার নিজের শরীর প্রতি বিশ্বাস, নিজের বদ্ধ মন নিজের শরীর এর প্রতি আমার বিশ্বাস, আমার তো গুরু বৈষ্ণব বিশ্বাস নেই। বিশ্বাস থাকলে তো আমি ঝাঁপিয়ে পড়তাম, একটা স্বাধীনতা সংগ্রামী দেশের বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়ে প্রাণটা দেবে, আরে বাবা ওর চরণের ধুলো হয়ে দেখা, আমি তো চিৎকার করলে হরিকথা শুনুক, ওর চরণের ধুলো হয়ে দেখা, তোকে বৈষ্ণবতা দেখাতে হয় না, বেশি সাধুগুরু দেখিও না। প্রপাত আমাদের গৌরকিশোর বাবা বলতেন বেশি সাধুগুরু দেখিও না, আমি জানি তোমাকে, বেশি সাধুগুরু দেখাতে এসো না আমার কাছে, তোমার সাধুগুরু আমি জানি। গৌরকিশোর বাবা রেগে মেগে বলতেন এরকম আছে, বেশি সাধুগুরু দেখিও না। কাজে একটা স্বাধীনতা সংগ্রামী যে প্রাণটাকে খুলে দিয়ে দিল দেশের জন্য, তার চরণের ধুলি হয়ে দেখা না আগে, এটা হয়ে দেখা, তার চরণের ধুলো বৈষ্ণব হতে হবে না, সেটাই পারবি না, সেটা পারবে না, চরণের ধুলো হয়ে দেখাতে পারবে না, তাহলে কি হবে? এত সুযোগ পাওয়ার পর লাতি মেরে মেরে ফেলে দেবে, এত সুযোগ, সুবর্ণ সুযোগ হাতের মুঠোয় পেয়ে সব ফেলে দেবে, কোনো সুযোগ নেবে না। তো এদের কপাল পোড়া, কিছু করার নেই, কপাল পুড়ে শেষ হয়ে গেছে, কিছু করার নেই। সেই জন্য বলছেন সাত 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 স্তবাঙ্ঘ্রি রসুভাষয়ো ধূমকেতোঃ ক্ষেমায়ো যো মনিভির আর্দ্র হৃদয়োজ্জমানঃ। যেসব মুনি ঋষিরা আপনার চরণকমলকে চিন্তা করতে করতে একবারে পবিত্রতা শেষ সীমায় চলে যায়, পবিত্র হয়, আপনার এই চরণকমল পবিত্রতার আধার, যে কোনো পরিস্থিতি পবিত্র করে দেবে সব। আর এই আপনার চরণকমলকে আরাধনা করবার জন্য যারা অগ্নিতে ঘৃতাহুতি দিচ্ছে, কৃষ্ণায় নম গোবিন্দায় নম বাসুদেবায় নম জনার্দনায় নম এভাবে করছে, আবার যারা যারা মনে করছেন আপনার সাযুজ্য লাভ কর, মানে সাযুজ্য অনেক রকম আছে, মুক্তি মুক্তি শুধু সাযুজ্য না, সাযুজ্য তো সবচেয়ে ঘৃণ্য, মুক্তি অনেক রকম আছে, শালক্য মুক্তি আছে, ষাষ্ঠী আছে, সারূপ্য শালক্য, সাযুজ্য তো শেষ, সাযুজ্য নষ্ট, সাযুজ্য কেউ চায় না। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন ভক্তরা মৃত্যু বাঞ্ছা করে, ভগবান আমাকে মৃত্যু দাও, ততবে সাযুজ্য নেয় না, ভগবান চৈতন্য মহাপ্রভু বলছেন মৃত্যু বাঞ্ছে তবু সাযুজ্য না লয়, কেন নেয় না? বলে সাযুজ্য মানে হলো ভগবানের সঙ্গে লয় হয়ে যাবে, তার মানে তুমি যে ভক্ত, তুমি যে ভগবান, আমি যে সেবক, এই যে সম্বন্ধটা, এই যে সম্বন্ধ, এটা চিরকালের মতো নাশ করে দেবে, এটা কেউ চায়? তুমি নিত্যকাল আমার সে, আমি সেবক তোমার সেবা করব, আমি তোমাকে নিত্য সেবা করবো, এই তো। তা আমি কি করে তুমি সেবক এবং সেব্য সম্বন্ধটা চিরকালের মতো ধ্বংস করে দেবো, এটা কোনো ভক্ত চাইতে পারে? কেউ চায় কি? কখনো চাইতে পারে? এরকম বলছেন ভগবান চৈতন্যমা বুঝছেন ভক্তরা মৃত্যু বাঞ্ছা করে তথাপি সাযুজ্য না লয়, মৃত্যু বাঞ্ছে তবু সাযুজ্য না লয়, নেয় না, কি করবে, ভয়ঙ্কর অবস্থা। এই জন্য যারা চতুর্ভুহ মধ্যে বাসুদেব শঙ্করসন আদি তাদের সঙ্গে তাদের ওখানে গিয়ে কোনো মুক্তি পেতে চায়, তারাও এই চেষ্টা করে, ভজন করার চেষ্টা করে, কিছু করার থাকে না। এইভাবে আলোচনা করলে দেখা যায় অনেক স্তোত্র বলেছেন আমি আস্তে আস্তে, এখন তো সবে শুরু। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনি একাদশ স্কন্ধের এই কঠিন কথাগুলো কেন আলোচনা, কার্তিক ব্রততে আপনি কৃষ্ণের লীলাফিলা বলতে পারতেন। আমি হেসে ফেলি, কৃষ্ণের লীলা যে আলোচনা করব কোথায় করব, কৃষ্ণের সম্বন্ধে তো অনেক আপনি পাবেন, বস্তান লীলা থেকে আরম্ভ করে বেণুগীত থেকে আরম্ভ করে গোপীগীত কী নেই, ইন্টারনেট সব দেওয়া আছে। রাসলীলার ইন্ট্রোডাকশন, রাসলীলা কাকে বলে, রাসলীলা ব্যাখ্যা আমি করি, রাসলীলা কাকে বলে, এটা কি মহিমাটা কি, মাসের পর মাস আলোচনা হয়েছে,
কিন্তু কৃষ্ণের যে গম্ভীর লীলা এটা আলোচনা করতে আমার লজ্জা হয়। দামোদর দামোদর ব্রত দামোদর অষ্টকম এটা ব্যাখ্যা হয়েছে, এক মাস দেড় মাস ব্যাপী এগুলো সব হয়ে গেছে। এখন আমার মনে চিন্তা হলো যে যারা ভগবানের বিন্দুমাত্র কোনো ভজন করতে চায় না, বিদ্বেষ, তাদের কাছে আমি কৃষ্ণের কথা এই লীলা কথা আলোচনা করে কি করব। বরঞ্চ প্রভুপাদের আদেশ অনুযায়ী একাদশ স্কন্ধের এই কঠিন গম্ভীর বিষয়গুলো যদি কাউর হৃদয়তে একবিন্দু স্পর্শ করাতে পারি, যদি একটু লজ্জাঘীনা ভয় থাকে একটু স্পর্শ করে, তাহলে তুমি পরিবর্তন হবে। এটা প্রভুপাদের সিদ্ধান্ত, আমি কালকে হয়তো ব্যাখ্যা করব। এটা প্রভুপাদের সিদ্ধান্ত, প্রভুপাদ কী বলেছেন এগারো স্কন্ধ বারো স্কন্ধ সম্বন্ধে, সে ব্যাপারে আমি কালকে বিস্তৃতভাবে আলোচনা করব। তাহলে বুঝতে পারবেন কেন আমি এগারো সব ছেড়ে দিয়ে, আমি কিন্তু পারতাম সব ছেড়ে দিয়ে এই একাদশ স্কন্ধের গম্ভীর তত্ত্বজ্ঞান এইটাকে ধীরে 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 অনেক চেষ্টা করে, এক একটা শ্লোক দু তিন সপ্তাহ চলে যাচ্ছে, এক একটা শ্লোক এই যে শুরু হয়েছে না এটা কত মাস ধরে চলছে, খালি একটা দুটো চারটে ছটা শ্লোক। গীতার সাতষট্টি নম্বর শ্লোক হচ্ছে শেষ অধ্যায় আঠেরো নম্বর, ওটা বোধ হয় ছ সপ্তাহ ধরে ব্যাখ্যা হয়েছে। কিন্তু এগুলো গম্ভীর বিষয়, এগুলো নেওয়ার মতো লোক দরকার, বিচারগুলো এমনি হয় না। ধ্যান জমিয়ে বসলে ভগবান হৃদয়তে গুরু বৈষ্ণব আবির্ভাব হন, অনর্গল। এগুলো আমাদের নীলাচলে মহাপ্রভু শুরু হয়ে গেছে আজকে, ওরা শুনে তো মাথা খারাপ, ওরা হাঁ করে মানে কল্পনাই করতে পারি না, ওরা কল্পনা করতে পারে না। নীলাচলে তারপরে চৈতন্য চৈতন্য হিন্দি হচ্ছে, চৈতন্য ভাগবত অনেক দিন ধরে শুরু হয়েছে, যখন যখন সময় হয় ইংরাজিতে হয় চৈতন্য ভাগবত বিস্তৃত ব্যাখ্যা, শুনলে পরে অন্তর জড়ি জুড়িয়ে যাবে। এখনও পর্যন্ত এত দিন হয়ে গেছে, তাতে বোধ হয় তিরিশ না বত্রিশ হয়ে, আমি কাউ গুনতে পারবো না, আমি গুনি না, আমি জানি ওরা জানে। বিস্তৃত ব্যাখ্যা খালি প্রথম চ্যাপ্টারের খালি তিরিশ পঁয়ত্রিশ না ছত্রিশ, এইটা এত দিন ধরে বিভিন্ন রকমভাবে অনুশীলন, এগুলো বুঝলেন আনন্দময় বিষয়। আমার কথা বুঝতে পারছেন? এগুলো আনন্দের বিষয়। যারা গ্যাঁজা খেয়ে আনন্দ পায়, যারা নেশা করে বুধ হয়ে থাকে, এই ভগবানের কথা হলো সেরকম ধরনের নেশার বস্তু। এই কথাটা এখন আপনারা অনুভব করতে পারবেন না, এটা এতই নেশার বস্তু, কথা চিনে করতে আর কিছু ভালো লাগে না, চোখটা বুঝে খালি ওই সব চিন্তা হয়। যেটা মহাপ্রভু বলতেন দিন রাত, দিন রাত গম্ভীরার ভেতরে, এগুলো পেতে গেলে চেষ্টা করতে হয়। কিছু দেবো না আমি ভগবানকে পেয়ে যাব, এটা হয় নাকি? কিছুটা দেবো না আমি জলে, আমি পায়ের পাতাটা ভেজাবো না জলে, আমি ভগবানকে, যেটা আমাদের বাঙালি বাঙালি বাংলাদেশে এখানে ওখানে সব আমাদের বয়স্ক লোকরা বলতো না, ধরি মাছ নাচুই পানি, এ কথাটার মানে কি? আমি মাছ ধরবো, জল যেন আমার নাচ হয়, আবার হয় নাকি? তা আমি মাছ ধরবে জল পাবে না, আমি হরিভজন করবো কষ্ট করবো না, পাগল ছাগলের কথা। হরিভজন মানেই তো কষ্ট করতে হবে আমাকে, তো আমি তো এই জন্যই এসছি, আমি এলামটা কেন, আমার আসার পেছনে রহস্যটা কি? আর আমি যে মা বাবাকে মেরে ফেলে এলাম আমি কাঁদিয়ে, কী জন্য এলাম? আমি কি ধোকাবাজি করার জন্য এলাম নাকি কী জন্য এলাম? ভালোই তো ছিলাম, খেতে পেতাম, সবই করতাম, কী জন্য এলাম? ওদেরকে কাঁদিয়ে মেরে রেখে এলাম হরিভজন, তা সেটাই যদি না করি তাহলে তো আমি আমি তো চিটিংবাজ, তা তাদেরও সেবা করলাম না, এখানেও সেবা করব না, কিছু করব না, তাহলে কী হবে? তাহলে আমার আমার যেটা সন্ত গোস্বামী বলে মার কীর্তনে বলে না, কী গতি হইবে কখনো ভাবি না, হরিভক্তের কাছেও যাই না, হরিবিমুখের কুলক্ষণ যত সকলে আমাতে আজ। কত সুন্দরভাবে কীর্তনটা করেছে, হ্যাঁ নিজে একবারে হৃদয় অনুভব করে কীর্তন করেছেন। তো এইসব মহাজনরা সব রেখে গেছেন, কিন্তু নেবার সম্পত্তি নেওয়ার লোক নাই, রেখে গেছেন সম্পত্তি, আমরা এই সম্পত্তি বিতরণ করতে, গৌরী মঠের অনন্ত সম্পত্তি, গৌরী মঠের অনন্ত, মায়াবাদীও বলছে, মায়াবাদী আমি বলি না,
মায়াবাদীরা বলছে আপনাদের গৌরী হল অনন্ত সম্পত্তি, নেওয়ার তো কেউ নেই, মায়াবাদী বলছে। আমার মুখে তো এলো না, অন্তত মায়াবাদীর মুখে এসছে এই কথাটা, অনন্ত সম্পত্তি, অগাধ সম্পত্তি, এই সম্পত্তি দেওয়ার লোক নেই। বড় দুঃখের কথা, আত্মহত্যা করতে ইচ্ছে হয়, কী হবে এই জগতের। যাই হোক, যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম, শ্লোকতে সেখানে বলছেন, এরও ব্যাখ্যা হলো না, আবার হতে পারবে, যে বামৈষে কৃত সৌহৃদার্থা জনেষু দেহান্তরবার্তিকেষু গেহেষু জয়াত্ম জরাতিমৎসু ন প্রীতিযুক্তা জবদার্থাশ্চ লোকে বাঞ্ছাকল্পতরুষ্যকে বাসিন্দুভবেচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।